যারা আমার মতো 12 মাস একটা ময়শ্চারাইজার ইউজ করেন, তাদের জন্য আমি ছোট্ট একটা ট্রিক বলবো। আমাদের স্কিনে ময়শ্চারাইজারের প্রয়োজন হয়, যার জন্য আমাদের ময়শ্চারাইজার মাস্ট ইউজ করা লাগে। এই জন্য আপনারা যখন গরমে ময়শ্চারাইজার ইউজ করবেন, তখন অ্যামাউন্টটা অল্প পরিমাণে নেবেন, নিয়ে পুরো মুখে অ্যাপ্লাই করবেন। সেই ময়শ্চারাইজারটা যদি শীতকালে ইউজ করেন, তাহলে আপনারা অ্যামাউন্টটা 3 গুণ বেশি নেবেন। যতটুকু আপনারা গরমে নেন, তার থেকে 3 গুণ বেশি ময়শ্চারাইজার নেবেন, নিয়ে স্কিনকে একটু মোটা করে অ্যাপ্লাই করবেন। তাহলে দেখবেন শীতে এবং গরম সুবিধা হবে না একই ময়শ্চারাইজার ইউজ করতে।